আছেন? তো আজকে আমরা সকালে ব্রেকফাস্ট করতে যাচ্ছি। হ্যাঁ, কোথায় যাব? একটা ডোনাট শপ আই থিংক। হ্যাঁ, আমরা যাব ডাঙ্কিন ডোনাটে। তো আজকে হচ্ছে 4th of July এখানে। হ্যাঁ। আমেরিকান ইন্ডিপেন্ডেন্স ডে। হ্যাঁ, আজকে আমাদের হলিডে, আমরা আজকে এনজয় করব। তো সারাদিনে আমরা কি কি করি সেটা শেয়ার করব, তাই তো? হ্যাঁ। সত্যি? At the end of the video. হ্যাঁ, সত্যি সবাইকে হ্যালো করো তো। এই যে সত্যি গুড মর্নিং বলো। গুড মর্নিং, হ্যালো, Say hi. লাভ দিয়ে দাও। আমরা আসছি ডাঙ্কিন ডোনাটে। ডোনাট তো বাচ্চারা খুবই পছন্দ করে, তাই আমরা অর্ডার করলাম ডোনাট আর কফি। এখন আমরা আসছি পটোমেক মলে। পুরো মল ঘুরবো না, জাস্ট একটা দোকানে যাব। কিছু কেনাকাটা আছে, আমাদের কেনাকাটা শেষ হবে না। যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমরা শপিং করবো। এই যে পুরো এরিয়াটা হচ্ছে শপিং মল। তুমি এক্সাইটেড বিচে যাবে? আর আমরা আগামীকাল থেকে ভ্যাকেশনে যাচ্ছি 3 দিনের জন্য। কোথায় যাচ্ছি আমরা সেটা নেক্সট ব্লগে শেয়ার করব। তো আজকে আমরা আসছি 5 বিলোতে বাচ্চাদের জন্য কিছু টয়স কিনতে, যেগুলো নিয়ে ওরা বিচে প্লে করতে পারবে। আর এই স্টোরে যাই কেনা কেন সব কিছুই $5 মধ্যেই থাকে। তো আমরা নিব কিছু বাকেট, যেগুলো নিয়ে ওরা বাচ্চারা সেন্ট প্লে করে। এটার সাথে একটা সাবলও থাকে, আরও কিছু টুকিটাকি বল, এগুলো কিনলাম। আমরা এখন সবাই রেডি। আমরা কোথায় যাবো এখন? ফায়ারওয়ার্ক করতে যাবো। সত্রিক দেখো, এই যে আমরা বাজি কিনেছি, এটাকে ফায়ারওয়ার্ক আর কি কস্কো থেকে নিয়েছি, অনেক বড়। এটা আমরা আজকে ফায়ারওয়ার্ক করব। ইয়ে, আমরা হ্যাপি। ইয়ে সত্রিক হ্যাপি, দেখো তো হ্যাপি হ্যাপি দেখে। সত্রিক দেখো তো এদিকে। তো তুমি অফ দিয়ে দিচ্ছ? হ্যাঁ, বাইরে মশা আছে, তো অফ দিয়ে দাও। আমাকে দেখতে দাও। তোমাকে দিতে হবে। অফ দিয়ে দিই, তাহলে মশা কামড়াবে না। দেখি সঠিক তোমাকে দিই। এখানে অনেকগুলো ফ্ল্যাগস আছে, ফ্ল্যাগস ফর হিরোজ। আমরা সবাই এখন ফায়ারওয়ার্ক দেখতে যাচ্ছি। সঠিক সে হাই। Happy birthday, America! God bless you! God bless America! কত ক্রাউড, সবাই আসছে আজকে ফায়ারওয়ার্ক দেখতে। আমাদের গ্যাং, আমরা আসছি আজকে ফায়ারওয়ার্ক দেখতে। অনেক লোক। আর ফায়ারওয়ার্কটা সবসময় শুরু হয় 9:11 পরেই। আর মানুষজন আসা শুরু করে বিকেল থেকে, যেমন আমরা গেছিলাম 6টার পরে, তখনও অনেক মানুষ। এরপরে দেখলাম রাস্তার মধ্যে মানুষ চেয়ার নিয়ে নিয়ে বসে আছে, যাতে দূর থেকে দেখতে পারে আর কি। আর এই প্লেসটা অনেক বড়। এটা হচ্ছে ম্যানাসাস ভার্জিনিয়া, আমাদের থেকে প্রায় 20 থেকে 25 মিনিট লাগে যেতে। কি খাচ্ছে? মুড়ি চানাচুর খাচ্ছে। গুড জব। আমাদের পার্টি অনগোয়িং চলতেছে। এই যে সবাই মিলে এতক্ষণ মুড়ি চানাচুর খেলাম, এখন খাচ্ছি চা। এই যে সত্রিক ওইদিকে যাও না। দাঁড়াও, যে জুই আছে, দিদি আছে, দিদি আছে, নিজু, দাদা, মুন্না ভাই। এখন বাজে ঠিক 9:10। আর এই যে মানুষের অবস্থা, অনেক অনেক মানুষ, অনেক বড় এটা। আমরা প্রথমবার আসছি এখানে, বাট এত মানুষ। আর ফায়ারওয়ার্ক এখন শুরু হবে আর কি, একটু একটু দেখা।
আমরা খুব কাছে থেকে দেখছি তাই না বাবা? মনে হচ্ছে আমাদের মাথার উপর পড়ছে। ও মাই গড, ওয়াও। Oh my gosh, wow. Wow! Fireworks! Wow! Fireworks! Fireworks! Wow! Wow! Happy birthday, America! Happy birthday! Happy birthday! এই যে সচিক মার কোলে শুয়ে Happy birthday! Happy birthday! America! এই যে হ্যাপি বার্থডে সত্রিকা বলছে ফায়ারওয়ার্কস। জয়ন বাবার কোলে শুয়ে ফায়ারওয়ার্ক দেখছে। I think a machine is doing it. হ্যাঁ, এই যে ফায়ারওয়ার্ক। Wow! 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 Happy birthday, America! বলো? Yay! Wow! Wow! Happy birthday! Oh my gosh! Oh my gosh! Oh my gosh! Wow! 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 একদম মনে হচ্ছে আমরা ধরতে পারছি তাই না? এই যে আমরা ধরতে পারছি। হ্যাঁ, fireworks! এই যে আমরা ধরতে পারছি। Wow! Fireworks! Wow!
one.